হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার এখনকার রেসিপি চারা পোনা ঝোল। প্রথমে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছিলাম। তারপরে কড়াই বসিয়ে মাছগুলো ভালো করে ভেজে আবার তেল দিয়েছি কড়াইতে। দেওয়ার পরে কালো জিরে ফোড়ন দিয়েছি। আলুগুলো ভালো করে ভেজে একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়েছি। ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবেই তৈরি হয়ে গেল আমার চারা পোনার ঝোল। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।